टीका गोविंद चंद्र हरी भजो की ना राम नाम रे राजन बोलू की ना राम नाम भजी न पारिले कूल चंद्र मारे बांधि ने वो काल जम से ही काल जम बड़ दारुण रे न जान ई दुख सुख বাসি নেব কঞ্চা রখিব পাচিলা দেবটি দারুণ দুঃখ ভগ্নী রাণী তোর করিবে রোধন আবরিবে ষড় মাস ঘরর ঘরণী কান্দিব যে বসি লড়িব সে অন্য বাস মাতা গর্ভধারী নিরতে কান্দিব মরিবার যুগান্তর কে কান্দিব দিন দশরে কুমর কে কান্দিব দিন বার মহি মাতা তোর নিরতে কান্দিবি মরিবার যুগান্তর মু তেণু বলই গোবিন্দ চন্দ্ররে কালি যাও যোগী ঘর তুই যোগী ঘর গলে রে কুমর মতেটি পরম সুখ চারি যুগে বলা হেবুরে ও মোর চাহুথিবি তোর মুখ কি করিবে তোর মায়া স্ত্রী স্ত্রী মানে মায়ারে হেবুরে ভোল আজি মোলে কালি হেব দুই দিন এসবু মিথ্যা সংসার পকাই আসিবে মশাণি ভূঁইরে দুয়ারে দেবে গোবর মলা গলা বলি দিহড়ি কান্দিবে জড়ে নজিবে সঙ্গর আসিবার বেলে কারে কুমর গলা বেলে যিবু একা মলে তোর সঙ্গে জড়ে কে নজিব ধর্ম থিলে হেব সখা যাহা দেবু হস্ত টেকি রে কুমর যাহা দেবু হস্ত তোড়ি ডাহাণ হস্তরে যে ধর্ম করিব হেব পথকু সংখাড়ি লক্ষেক কপিলা গরু দান দেলে অঙ্গুপাত কোন যাই দান ছড়া পুণ্য নাহি রে কুমর মনরে ভাবয়া তুহি দেবু দিয়াইবু দান হি করিবু মরণ পথকু সেই মরণর পথ কেড়ে সে জঞ্জাল মুকতি লোভিবু তুই সেতেবেলে পুত্র দেউছি উত্তর শুণ গো জননী তুই তোর মনে যেবে থিলালো জননী যোগী করি দেবা পাইঁ অজ্ঞান বেড়রে বালুত কালরে যোগী ন কলু কিম্পাই এতেবেলে মাতা মো সঙ্গে লাগিছু রাজা জীব যোগী হই মাতা তু নহিলু চণ্ডালুণি হেলু মো পিণ্ডে হেলু ভগারি তলু লতা কাটি দেইল জননী উপরে সিঞ্চিলু বাড়ি পানি তলু বন্ধ বান্ধরে কুমর পুরী রহু সরোবর পানি শুখি গলে তো হংসা উড়িব পিণ্ড হেব না রখার পানি সিনা রহে গভীর তোড়াপে মিন রহে সেই ঠারে পানি সিনা জানে পুত্রর বেদনা হৃদ পড়ে নিরন্তরে গহন বনস্ত পড়িলে ধনরে জনজগত জানন্তি মাতা ক্ষীরবতী হৃদয় পড়িলে তাহা কেহি ন জানন্তি সেতেবেলে পুত্র দেউছি উত্তর শুণ গো জননী তুই অপুত্রিক নারী স্নাহাকু কহন্তি কহ যে তাহা বুঝাই অপুত্রিক নারী স্নাহানকু গলে তুঠ নির্মল নুহ
অপুত্রিক নারী সূর্যকু চাহিলে সূর্যপাত কলাগই অপুত্রিক নারী দেউলকু গলে দেউলে দিয়লু জয়ী অপুত্রিক নারী মুখ চাহি গলে কামনা পূর্ণনু হই অপুত্রিক নারী যে স্থানে বসই সে স্থান মরু বোলাই অপুত্রিক নারী যে ডালে বসই সে ডাল ছিড়ি পড়ই অপুত্রিক নারী পিতৃ শ্রাদ্ধ দেলে পিতৃলোক ন আসই অপুত্রিক নারী যে দাণ্ডে চালিলে বসুধা তাকু ডরই অপুত্রিক নারী বৃক্ষ মূলে বসে বৃক্ষ গোটি জ্বলি যাই সে বৃক্ষরে যেউ ফল কষি মান সেমান ঝড়ি পড়ই লক্ষে মাড় সৈন্য দেলে বিপ্রেদান তেবে পাত কোন যাই একা অন্ন বস্ত্র দুই দান দেলে পুত্র কষ্ট পার হই অপুত্রিক দোষ নদীয়রে বড়া বহুত পাত কষেই তোহর বাপর অনেশ্বত গণ্ডা হইথিলে মহাদেই অনেশ্বত গণ্ডা দেইঙ্ক মধ্যরে পুত্র নাই কাহা কোড়ে সাত গর্ভ পরি যন্ত্রে কুমর দুহিতা জন্ম হেলে নহিবারু পুত্র বড়া রাজনরে রাজা কোলে নিমডোহি নিমডোহি বলি ঘর তোলি দেলে নিমবন মধ্যে নেই কেউঠি রহিলে নিমডোহি রাণী দিনে পচারিলে নাহি সেরক চাউল কৌড়ি বড়িয়ে নীতি রাজা পড়ি দেই সেই সেরককু সেই বড়িককু চারি ভাগ করি থাই রাত্র হি পাহিলে বড়া রাজনরে স্নান সারিয়া সই স্নান সারিণ তর্পণ করিণ শিব আড়ে অন্ন দেই তহি রূপায়েক বড়া রাজনরে ব্রাহ্মণ বৈষ্ণবে দেই তহির পায়েক বড়া রাজনরে দিয় দেবতা পূজই তিনি পাদেই ন পায়েক বলিলে আপে তরণ আপে আপে তরণ রাধই তৃতীয়ণ পাইকি পিতা তোর বোলা শুণ সরি নদী লুণ বলি করি যাহাকু দিয়ই যবক্ষার ভণ্ডু থাই বাসন নিমন্তে কুমর মণিরে গাত খোলি ভাত খাই অন্নর নিমন্তে গোবিন্দচন্দ্ররে উঠি বসিন পারই জাল জাড়িবাকু দিয়ে তোর বাপা বাড়ি বাই গণ ঝটা পরিবা মধ্যরে খঞ্জায় তো বাপা পোখরী কলম লটা কান কোড়ি কণ্টা বাইগণ ঝটা জাল জাড়িবাকু দেই তোড়ি মাছ থণ্ট বাইগণ বেণ্ট পরিবারে খঞ্জি থাই তেল বলি করি যাহাকু দিয়ই অশ্বমূত সে অটই হলদি বলিণ যাহাকু দিয়ই বন পিপল কি বন পিপলি ভণ্ডই বৃদ্ধর ভাবে কুমর মণিরে কেশ মোজটা বান্ধই সিন্দুর বিহীনে কুমর মণিরে মথা মো শূন্য দিশই শয্যার ভাবে কুমর মণিরে তীরণ শয্যা করই বস্ত্রর ভাবে বড়া রাজনরে বৃক্ষ বকল পিন্ধই অতি সুকুমারী রাজা ঘর ঝিও ন পারই দুঃখ সহি মো বাপা রাজ্যকু বড়া রাজনরে দেলি ডগর পঠাই
আরে তু ডগর শুন মোর গির বাবু মো বোল করিবু ছমাসর বাট ছদিনে চালিবু বার দিনে পঞ্চিবু বসিথিবে বাপ লাউ চন্দ্র রাজা শুভ বারতা কহিবু ভাই বসিথিবে কনিষ্ঠ রাজন ভিণই গুণ গাইবু মাতা বসিথিবে মৌনা দেই যে তাহাঙ্ক পাখকু যিবু গহন বনরে রহিছন্তি যে মা কহি দুঃখ জনাইবু যে বন ঝিয়কু বিভা করিছিল বঙ্গবজারে নেই সেই ঝিও তোর পাউ অছি কষ্ট ঘোড়া বন্দিশালে রহি বাউন হাজার তেপন অসর লন্ডি সে নীতি কাঢ়ই লন্ডি মান কাঢ়ি কাঢ়ি জননী গো অন্টারে বিন্ডি বসই সতর মন পথর লো মাত বুকুরে তার দই বার বিশা লুহা সাঙ্কুলি করিন বেনি পারতা ছন্দই এতে কশুড়ীণ গর্ভধারী মাতা বহুত রোদন কলে বিধাতা যে এতে দুঃখ দেলা দুঃখ দেলা জগত জন শুনিলে জনম দেইছি বলিরে ডগর করম তো দেই নাহিঁ বিধাতা ললাট বটরে সে পুণি সঠি যাহা লেখি থাই বিধাতার যে ললাট লিখন কে করি পারিব আন মাতা পিতা দুহে দেলু জনমরে পড়ি যাউ তা করম লাউ চন্দ্র রাজা বলে তুম্ভে রাণী কেভে শোকাতুর নুহ আম্ভর ভণ্ডারে কেউ দ্রব্য নাহি ডগরঙ্গ হস্তে দিও তাহা শুনি করি মনাবতী রাণী ভণ্ডার ঘরকু গলে লক্ষে মাঢ় থিলা খণ্ডিয়ে সুবর্ণ ডগরঙ্গ হস্তে দেলে এই সুবর্ণকু নিয়রে ডগর নিমডোহি বনে যিবু বসিথিব ঝিও ঘোড়া বন্দি সাড়ে সুবর্ণকু নেই দেবু আজ্ঞা পাই করি সুজ্ঞানী ডগর তুরিতে গমন কলা বসিথিলি মুহি ঘোড়া বন্দি সাড়ে সুবর্ণকু নেই দেলা সুবর্ণ দেখিণ বলা রাজনরে বনরে আনন্দ হেলি এতে দিন করে কপাল ফেরিলা তাহা হৃদরে জানিলি সেই সুবর্ণকু ঘেনিরে কুমর বঙ্গবজারকু গলি বঙ্গবজারে বণিয়া দুয়ারে সুবর্ণকু ভঙ্গাইলি হজার হজার লক্ষে হজাররে তুণ্ডে তুণ্ডে যে গড়িলি লক্ষ লক্ষ ধান ভরণ মুই যে সিংহদ্বারে পোতাইলি তোহর বাপর নবরকু চাহি দোবাটি নগ্র তোলিলি তোহরি বাপর হস্তি ঘোড়া দেখি তহু অনেক রখিলি সেই তো বাপর দুহাল গাইরে উয়াসরে বন্ধাইলি সেই তো বাপর পইলি প্রহরী তহু অনেক রখিলি সেই তো বাপর খণ্ডা বন্ধু করে সিংহদ্বারে ডেরাইলি রাউত মাহুন্ত পাইক বহুত সিংহদ্বারে জগাইলি তোহরি বাপর সারি শুয়া দেখি তহু হলিয়ে পশিলি তহু তো হলিয়ে পশিলি কুমর রাম নাম পড়াইলি দিনে তোর পিতা দান্তু আনিবি যে পহণ্ডি করিবা কালে সেতিকি বেলরে সারি রাব দেলা থাই স্বর্ণ পিঞ্জরারে মণিমা মণিমা গুহারি শুণিবা ভাসি গলি ভব জলে সে সারি রাবন্তে কুমর মণিরে বাজিলা পিতা কন্নরে
ଆଜ୍ଞା ଦେଲେ ତୁ ସୈନ୍ୟ ଦଳ ବୋଳେ ମୋହର ମୂଳକେ ଯିବ। ବନସ୍ତ ମଧ୍ୟରେ ସାରି ରାବୁ ଅଛି ତାକୁ ରେ ଦେଖି ଆସିବ। ଆଜ୍ଞା ପାଇ କରି ସୈନ୍ୟ ଦଳ ମାନେ ଦୂରକୁ ଗମନ କଲେ। ଛିନ୍ନ ଭିନ୍ନ କରି ବୁଲି ସେ ଦେଖିଲେ ଯାଇ କାନନ ମଧ୍ୟରେ। ବନସ୍ତ ଯାକ ସେ ବୁଲି ଦେଖିଲେ ରେ ମୁକୁଦା ଦେଇ ନର। ଅଷ୍ଟରତନରେ ନିର୍ମାଣ ହୋଇଛି ସୁବର୍ଣ୍ଣର ଚାରିପୁର। ଅଗରୁ ଚନ୍ଦନ ଧୂପ କରିଅଛି ଗୟଳର ସିଂହବତା। ଗଣ୍ଠି ଗଣ୍ଠି କରେ ଲଗାଇ ରଖିଛି ଛଅ ଛଅ ଯୋଡ଼ିଏ ମୁକୁତା। ଜମିଦାର ବାଡ଼ି ଲାଗିଛି ନଡ଼ିଆ ଅଛି କେତେ କେତେ ଗୁଆ। ଆମ୍ବ ବନରେ ଯେ କୋକିଲ ରାବୁଛି ତେନ୍ତୁଳିର ବନେ ଶୁଆ। ସେହି ଦୂତମାନେ ହେଲେ ଉଠି ଯାଇଣ କହିଲେ ରାଜା ଘରେ। ଶିରେ ଯୋଡ଼ି ପାଣି ଅତି ଭକ୍ତି ଭରେ ଥାଇଣ ଖଣ୍ଡେ ଗୁରେ। ଯେମନ୍ତେ ରାଣୀ କି ମାଣିକ ଚନ୍ଦ୍ରରେ ମାଣିକ ଚନ୍ଦ୍ର ହେ କରିଥିଲ ନିମ ଡୋହି। ସେହି ରାଣୀ ଏବେ ନବର ତୋଳିଛି ଦେଖି ଆସ ବେଗେ ଯାଇଁ। ତାହା ଶୁଣିକରି ମହାରାଜା ତୁ ମନ ମଧ୍ୟ ବିଚାରିଲେ ପରିଖାର ରାଣୀ ନବର ତୋଳିଛି ଦେଖିବାକୁ ମନେ କଲେ। ବାରଶ ବଢ଼େଇ ତେଇଶ ଯେ ଧୋବା ଝାଡ଼ ଜଙ୍ଗଲ କାଟିଲେ। ଝାଡ଼ଖଣ୍ଡି ନଳି ନଳା ତୋପ ସଜ କରି ବନସ୍ଥକୁ ବାହାରିଲେ। ମୁହିଁ ଶୋଇଥିଲି ରତ୍ନ ପଲଙ୍କରେ ନିଦ୍ରାରେ ସ୍ୱପ୍ନ ଦେଖିଲି। ରଜା ଆସୁଛନ୍ତି ବୋରିରେ କୁମର ଯୋଗ ଧ୍ୟାନରେ ଜାଣିଲି। ସୁବର୍ଣ୍ଣ ଘଟରେ ନିରଘେନି କରି ସିଂହଦର ଯାକୁ ଗଲି। ବାମ ଚରଣକୁ ଧୋଇଣ ପିତାର କ୍ଷୀରରେ ନିହୁଡ଼ି ହେଲି। ଡାହାଣ ଚରଣ ଧୋଇଣ ପିତାର ଜଳ ଗର୍ଭକୁ ଖେପିଲି। ହସ୍ତ ଧରି କରି କୁମର ମଣିରେ ପଲଙ୍କରେ ବସାଇଲି। ସେତିକି ବେଳରେ ତୋହର ଜନକ ପଚାରୁ ଅଛନ୍ତି ରହି। ସେରକ ଚାଉଳ କୋଡ଼ିଏ କଉଡ଼ି ପଡ଼ି ଦେଉଥିଲି ମୁହିଁ। ସେ ପଡ଼ି ଖାଇଣ ଧନ କାହୁଁ ଏତେ ଆଣି ଲୋକ ବୁଝାଇ। ଦୋଚାରୁଣୀ ପଣେ ଧନ ରଜିଛୁ ତୋ ମୁଖ ଚାହିଁବି ନାହିଁ। ସେତେବେଳେ ରାଣୀ ଦିଅ ଇ ଉତ୍ତର ଶୁଣି ମାହେନର ସାଇଁ। ଚୋରି କରି ନାହିଁ ଦୋଚାରୀ ନୁହଇ କର୍ମ ଥିଲା ମାଲ ଏହି। ଯେତେକ ନିୟମ କରାଇବ ରାଜା ସବୁ ନିୟମ କରିବି। ଜଳରେ ପରୀକ୍ଷା କରାଇଲେ ରାଜା ଜଳରେ ଡୁବି ମରିବି। ସର୍ପବନ୍ଧନାଦି କରାଇଲେ ରାଜା ସର୍ପ ମୁଖେ ହାତ ଦେବି। ଖଣ୍ଡା ଦାଢ଼େ ବାଟ ଚଲାଇଲେ ରାଜା ଖଣ୍ଡା ଦାଢ଼େ ଚାଲିବି। ଛୁଞ୍ଚି ମୁନେ ଛିଡ଼ା କରାଇଲେ ରାଜା ଛୁଞ୍ଚି ମୁନେ ଛିଡ଼ା ହେବି। ଶମ୍ଭୁ ନିୟମ ଯେ କରାଇଲେ ରାଜା ଶମ୍ଭୁର ଶିର ଛୁଇଁବି। କ୍ଷୀର ଦାଢ଼େ ଗଳା ଦିଆଇଲେ ରାଜା ଗଳାରେ କ୍ଷୀର ମୁଁ ଦେବି। ଅଗ୍ନିରେ ପରୀକ୍ଷା କରାଇଲେ ରାଜା ତହିଁରେ ମୁଇଁ ପଶିବି। ଏ ଯେତେ ନିୟମ କରିଲୁ ଲୋ ରାଣୀ ସବୁ ନିୟମ ତ ମିଛ। ଅଗ୍ନିରେ ପରୀକ୍ଷା ଦିଅ ବେଗେ ରାଣୀ ଆଉ ସବୁ କରି ତୁଛ। ତେବେ ତୋର ବାପା ପରତେ ନଗଲେ ମୋତେ ସଙ୍ଗତରେ ନେଲେ। ଗ୍ରାମର ବାହାରେ ମୋଡ଼ା ମଶାଣିରେ ଅଗ୍ନିକୁଣ୍ଡ ଖୋଳାଇଲେ। ଗୁଆଘୃତ ଆଣି ଚନ୍ଦନର କାଠ କହିଁରେ ସଜାଡ଼ି ଦେଲେ। ଦୂର ଗାଁ ଦେଖି କୁମର ମଣିରେ ଚିଟା ଉପତ୍ର ଲେଖିଲେ। ନିମଣ୍ଡ ହିରାଣୀ କରୁଛି ନିୟମ ତୁମ୍ଭେ ଯେ ଆସ ଦେଖିବ।
অসত্য রোমাল কিবা সত্য মাল অগ্নি মধ্যে দেখা যিব। গরু যেতেবেলে বাহার হইলি শুকল বসন পিন্ধি, শুকল বসন পিন্ধিলি রে ধন অর্ঘ্য আঞ্জলি কি বান্ধি। হাদে হাদে জল তিনি হাদে জল মা বাপাঙ্কু বাঢ়িলি, হাদে হাদে জল পাঞ্চ হাদে জল গ্রাম দেবতীঙ্কু দেলি, হাদে হাদে জল সপ্ত হাদে জল ধর্ম দেবতাঙ্কু দেলি। জীবনর আশা তেজিন কুমর হৃদয় হরি সুমরিলি, ধর্মকু সাক্ষী দেই রে কুমর অগ্নিকু ডেই পড়িলি, সাত রাতি সাত দিনরে কুমর অগ্নিরে রহণি কলি। যেউ সাত দিন পাহান্তা পহরে তো পিতা বিজয় কলে, অগ্নিকুণ্ড পাশে উভা হই বড়া মতে বচন বইলে, যেবে সতী কন্যা হইথিবু রাণী অগ্নিরু উঠি আসিবু, অসতী যেবে তু হইথিবু রাণী পড়ি ভস্ম হইউ। এতক শুণিণ কুমর মণিরে অগ্নিরু বাহার হেলি, চম্পা পুষ্প প্রায় ঝাড়ি ঝুড়ি হই তো বাপ আগে বসিলি, ন পড়িলা কেশ ন পড়িলা বাস ন পড়িলা নিজ দেহ, মাঘ মাস পাণি যেস নেহেমাড় তহু কলি মোর কায়। সেই দিন ঠারু কুমর মণিরে তো পিতা মানিলে সত, সতী কন্যা বলি সেই দিন ঠারু জগতে কলে বিখ্যাত, সবু রাণীকু তো পছ করি বড়া মতে পাট রাণী কলে, সেই দিন ঠারু কুমর মণিরে তো পিতা পরতে গলে, দাণ্ড খর কই চৌরালি পই সতপুত্র হেবা পাইঁ, সেই দিন ঠারু কুমর মণিরে বার সাব্রত করি থাই, তোহরি পাইঁ কি কুমর মণিরে চৈত্র মঙ্গল বার, বার বর্ষ পরিযন্তরে কুমর বসি জালই জাগর, তোহরি পাইঁ কি কুমর মণিরে দাণ্ডে পন্থাই পুজিলি, তোহরি পাইঁ কি কুমর মণিরে শ্রীপুরুষোত্তম গলি, তোহরি পাইঁ কি কুমর মণিরে ভুবনেশ্বরকু গলি, ভুবনেশ্বরে মরিচি কুণ্ডরে তহিঁ স্নাহান সারিলি, স্নাহান সারিণ কুমর মণিরে বড় দেউলে পশিলি, বড় দেউলরে বড় লিঙ্গরাজ তাহাঙ্কু দর্শন কলি, জোড়া জোড়া করি শহে জোড়া নির ঈশ্বর শিরের ঝাঢ়ালিলি, লক্ষে বেল পত্র দুই লক্ষ বয়স শম্ভু শিরে চড়াইলি, অরুয়া চাউল কঞ্চা ক্ষীর নেই পার্বতীঙ্কু পূজা দেলি, গোটি গোটি করি কোটি কোটি চম্পা শম্ভু শিরে মু দেলি। অতি ভক্তি ভরে শৈলই মুহি তাহাঙ্কর পদাগ্রতে, ঈশ্বর পার্বতী দুহে বর দেলে গর্ভরে ধরিলি তোতে, তিনি মাস বলা মো গর্ভে রহিলু নিষিদিবা গণু থাই, চারি মাস যহু হইলা বলারে মুখু উঠিলা যে হাই, পাঞ্চ মাস বলা মো গর্ভে রহি রহরে রহরে রহিলে তুণ্ড সুয়াদ লোড়ই, ষড় মাস যহু হইলা বলারে উঠি বসি ন পারই, সপ্ত মাস যহু হইলা গর্ভরে ভূমি সাই মুহি হেলি, অষ্ট মাস হই বারু বাপ ধন আঠই বাট চালিলি, নব মাস যহু পুরিলা ধনরে নবদিন যাত্রা কলি, এই পরকারে কেতে কষ্ট মান কোমর মুহি পাইলি।
দশ মাস দশ দিবস পুরে পৃথিবীরে জন্ম তোর তুই যেতেবেলে জন্ম হইলু চেতা হজিগলা মোর সেই সময়রে কুমর মণিরে পইলি মানে যে নেলে তাঁকরি হস্তরে সুনা সামুকারে বসি তোর নাভি কাটিলে চন্দনর কাঠ গুড়ায়ে আনিন দেলে অন্তুড়ি লগাই তলে ন পড়ুণু কুমর মণিরে সেখি সাকি দেলে শোই তোর পাঁচ দিনে কুমর মণিরে পঞ্চুয়াতি করাইলি ষষ্ঠ দিনে বলা গোবিন্দচন্দ্ররে ষষ্ঠী ঘর তোলাইলি শপথ দিনরে বোলা রাজনরে উঠিয়ারি ঘর কলি বার রাত্র দিনে কুমর মণিরে ধবা দুঠ জুর কলি একইশ দিন বোলা রাজনরে ঋষি বাক্য করাইলি নায়ক পণ্ডিত দুহিঙ্কু ডকাই রাশি নাম গুণাইলি নায়ক কহিলা একবিংশ বর্ষে মরণ রিষ্ট তোহর এহা যে মুখ্যণী শুণিলি রে ধন সেতা বুড়ি গলা মোর অদ্যবিধি কষ্ট পাইলি ধনরে ধিক মো জীবন ধিক এতে বলি মাতা নেত্রু ঝর ঝর বই পড়িল তক অঢ়াই বরষ পরিজন্তে ধন স্তন ভাঙি দেলি ক্ষীর পাঁচ বরষরে কুমর মণিরে দেলি চাট শাড়ি ঘর দশ বরষরে কুমর মণিরে রাজনীতি শিক্ষা দেলি পনের বরষে কুমর মণিরে রাজ্যে রাজা করাইলি অঠর বরষে অনেশ্বত রাণী বাসী বিবাহ করাইলি একবিংশ বর্ষে মরণর যোগী করিবি আসি পাঞ্চিলি শুনি করি তহু গোবিন্দচন্দ্র যে বিনয়ে এহা কই অজ্ঞান কালরে বালুত বেড়রে যোগী ন কলু গিমাই পূর্ব যে পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকে যেতে রাজা তাঁকর কন্যাকু বাছি বিভা কল অনেশ্বত যে ভারিয়া অনেশ্বতঙ্কর ধবল ছত্র যে মোহর শিরে উড়ুছি পয়ে কোষ পরি যন্তে জননী মণিমা ডাক পড়ুছি অসি কোষ পরি যন্তে জননী বীর্য তেজন বাজুছি মোর নাম যেণু শত্রু হৃদয়রে ভয়জাত করাউছি এড়ে বড় রাজ্য কাহাকু মু দেই জীবি এবে যোগী হই গলে দেহ যম ভুবন কুজিব যোগী মু হইবি নাই যোগী কুল বড় দুঃখ লো জননী রাজকুল বড় সুখ নবানন্দী যোগী খরা যে বরসা বুলি মাগু থান্দি ভিক তাঙ্কর পরায়ে কষ্ট লো জননী সহি ন পারিবি মুহি গলে দেহ যম ভুবন কুজিব দণ্ড সিংহাসনে থাই ছাড় মরণকু কিম্পাই ডরিবি যোগী লাউরে ভুঞ্জিবি মাতা বলে যোগী লাউ ন বলরে অটে শিব থাল জানি সে শিব থালরে অন্ন হি ভুঞ্জিলে অমর হইবু তুহি যুগ যুগান্তরে অমর হেবুরে ন পারিব যম নেই মোর বল কর কুমর মণিরে কালি যাও যোগী হই সেতেবেলে পুত্র দিও ই উত্তর শুণ গো জননী তুহি অতি যতনরে মাতা বিভা কল রদমা কদমা রাণী কনক বেদিরু যতুক আনিলি গোদমা সান ভৌণী কাহা নাম হীরা কাহা নাম লীলা কাহা নাম জম্বুবতী শশিকা কুন্তলা মরুয়া মালতী কার নাম যে দ্রৌপদী
ଏହିପରି ନାମ କହିବା ସୁନ୍ଦରୀ ବିବାହ ମୋତେ କରାଇଲୁ। ଏତେ ରାଜା ଝିଅ ଆଣିକରି ମୋତେ ଏବେ ଦଣ୍ଡ କିମ୍ପା ଦେଲୁ। ଯେବେ ତୁ ଜନନୀ ହାଡ଼ି ପାସେ ପୁଣି ମୋତେ ଦେଇଥାନ୍ତୁ ବିକି। ଏମାନଙ୍କ କଷ୍ଟ ସହି ମନ ଥାନ୍ତି ଜଗତେ ବୋଲିବେ ଛିଛି। ପୁତ୍ରର ମୁଖରୁ ଏ ବଚନ ଶୁଣି ବୋଲଇ ମୁକୁତା ଦେଇ ଅଜର ଅମର ହେବୁ ରେ କୁମର ମୋ ବଚନ କର ତୁହି। ନାମ ବ୍ରହ୍ମକୁ ତୁ ଭାବରେ କୁମର ଏ ଦୁଃଖ ରହିବ ନାହିଁ। ନନ୍ଦନନ୍ଦନକୁ ଡାକ ତାର ବାର କରୁଣା କରିବେ ସେହି। ଡରିବୁ ଯେବେ ରହିଯିବୁ ତେବେ ଦେବ ନାହିଁ ଜମ ଦୁଃଖ। ବାରଣ ନ ମାନି ନ ଶୁଣିଲେ କଥା ବସା ହେବ କୁମ୍ଭି ପାଗ। ଜାଣିଶୁଣି ଯେବେ ରତନ ଛାଡ଼ିବୁ କରିଣ ଗର୍ଗଡ଼ ହାର। ଟହ ଟହ ହସି କରିଦେଇ ଟାଣି ଟାଣିବେ ଯମ କିଙ୍କର। ଯମ ନିକଟରୁ ଧାର ପାଇବ ତେବେ ଭଜ ହରି ନାମ। ସେହି ହରି ନାମ ଅଠେ ବ୍ରହ୍ମ ଜ୍ଞାନ ସେ ନାମ କରି ସ୍ମରଣ। ସାତ ସମୁଦ୍ରର ପାଣି ନ ଲାଗିବ ପାଦ ନ ବୁଡ଼େ ଜଳରେ। ପୁତ୍ର ବୋଲେ ଏଡ଼େ ବ୍ରହ୍ମଜ୍ଞାନୀ ତୁହି ରହି ବଙ୍ଗ ବଜାରରେ। ମୋହର ପିତାକୁ ଯମ ବାନ୍ଧି ନେଲା ରଖି ନ ପାରିଲୁ ତୁହି। ମାତା କହେ ମୁହିଁ ତପ କରୁଥିଲି ଜାହ୍ନବୀ ଜଳରେ ରହି। ଏଠୁ ଯାଇ କରି ଖବର କହିଲେ ସୁଜ୍ଞାନୀ ପଣ୍ଡିତ ଦହିଁ। ସେହି ଓଦା ବାଳେ ସେହି ଓଦା ବସ୍ତ୍ରେ ଯମପୁରେ ମିଳିଲ। ଯମ ସିଂହ ଦ୍ୱାରେ କଂସାର କବାଟ ବାମ ଗୋଡ଼େ ଦେଲି ପେଲି। ଅନାଇ ଦେଲି ମୁଁ ଧର୍ମ ମଣ୍ଡପକୁ ଯମ ବସିଛି ଦେଖିଲି। ବାଇଶି ମହଣ ଗୋଚର୍ମ ଦୌଡ଼ି ଯମ କାନ୍ଧରେ ପଡ଼ିଛି। ବାରକୁଶା ଲୁହା ସଙ୍କୁଳି ବାଡ଼ି ଯେ ଯମ ଆଗରେ ରହିଛି। ଅଶୀ ବିଶା ଲୁହା ସାଙ୍କୁଳି ବାଡ଼ି ଯେ ଯମ କାନ୍ଧରେ ରହିଛି। ଚିତ୍ରଗୁପ୍ତକୁ ପଚାରୁଅଛି ଯେ କି କି ଧର୍ମ କରିଅଛି। କରିଥିଲେ ଦାନ କରିଥିଲେ ପୁଣ୍ୟ ବୈକୁଣ୍ଠପୁରକୁ ଦେବୀ। କିଛି ଯେବେ ଧର୍ମ ପୁଣ୍ୟ କରିନାହିଁ ନର୍କ କୁଣ୍ଡେ ବୁଢ଼ାଇବି। ଏହା ଶୁଣିକରି କୁମର ମଣିରେ ମୁହିଁ କୋପଭର ହେଲି। ଗୋରେଖଙ୍କ ମନ୍ତ୍ର ସୁମରି ଯମକୁ ବ୍ରହ୍ମଚା ପୋଡ଼େ ମାଇଲି। କାହିଁକି ମାଇଲୁ ମୁକୁତା ଦେଇଲୁ ଯମ ରାଜନ ବୋଲଇ। ମୋହର କି ଦୋଷ ଏଥିରେ ଯେ ଅଛି କହ ମୋ ଆଗେ ବୁଝାଇ। ତୋହ ତପସ୍ୟାରେ ବଞ୍ଚାଇ ରଖିଲି 160 ବରଷ। ଆହୁରି ଯଦ୍ୟପି ପରମାୟୁ ଅଛି ପାଣିପତ୍ର ଦେଖି ଆସ। ଆବର ଆୟୁଷ ଥିଲେ ଲୋ ଜନନୀ 100 ଦେବୀ। ଯଦ୍ୟପି ଆୟୁଷ ନଥିବ ଜନନୀ କାହୁଁ ଆଣି ପୁରାଇବି। ଯମ ହସ୍ତୁ ପାଞ୍ଜି ପତ୍ର ଛଡ଼ାଇଣ ଆପଣା ହସ୍ତେ ପଢ଼ିଲି। ସ୍ୱାମୀ ପାଞ୍ଜି ପତ୍ର ପଢ଼ିଲି କୁମର ତୋର ପାଞ୍ଜିକି ପଢ଼ିଲି। ଏକବିଂଶ ବର୍ଷେ ମରଣ ପୁତ୍ରରେ ପାଞ୍ଜିରେ ତୁ ଦେଖିଲି। ସେହିଦିନ ପୁତ୍ର ଯାଉ ଯୋଗୀ ଘର ମୁହିଁ ବନରେ ପାଞ୍ଚିଲି। ସାର ସନ୍ତତି କି ମନ କରୁ ତୁରେ ବିପତ୍ତି ନ ନେବେ କେହି। ସମ୍ପତ୍ତି ତୋହର ବାଣ୍ଟି କୁଣ୍ଟି ନେବେ ବିପତ୍ତି କି ନେବେ କା ନାହିଁ। ଇଚ୍ଛା ହେଉଅଛି ଗୋବିନ୍ଦ ଚନ୍ଦ୍ରରେ ନିଅ ଭଣ୍ଡାର ତୁ ବହି। ପୁତ୍ର ବୋଲେ ଏକ କଥା କହିବି ଲୋ ରୋଶନ କରିବୁ ତୁହି। ଯୋଗୀର ଯେତେକ ସମ୍ପଦ ମାନ ଲୋ କାଲି ଆଣିଦେବୁ ମୋତେ। ରୁଦ୍ରାକ୍ଷର ମାଳା ଢାଉ ରଙ୍ଗ ପାଗ ଦେବୁ ତୁ କାଲି ପ୍ରଭାତେ। କନର କୁଣ୍ଡଳ ଦେହ କଥା ମାନ ତୁହି ଆଣି ରଖିଥିବୁ। ମୃଗ ଛାଲ ଆଦି ଆଣିଣ ଯେ ତୁହି ସେ ସମସ୍ତ ମୋତେ ଦେବୁ।
জননী বলই নু হইয়ে পড়ি শুন তুহি মন দেই গুরু বিনা কাহি হইবটি সিদ্ধ গুরু পাদে থিবুধাই পুত্র বলে গুরু কহি দিও মাত ভজিবি তাহার পাদ তাহা শুনি মাতা বলন্তি বচন ধ্যাইবু হরি গোবিন্দ গোবিন্দ তু শুণ যে বন হাড়ি পা খটু অছি বাড়ি তাটি নিরন্তরে তুহি তাকু সেবা কর চরণ তলে রে লোটি সেই যদি তোতে প্রসন্ন হইবে ছাড়িব কাল সমন যমর পাশরু মুকতি হইবু হরি পাদে হেবুলিন রূপতী বলন্তি সিদ্ধ সে পুরুষ কিংবা হীন কূলে জন্ম প্রভাতরু উঠি মোর বাড়ি তাটি খটই কেউ কারণ নিচ জাতি হই মহিলা কাঢ়ই গুরুকে সনে করিবি অকারণে মাত জঞ্জালে পড়িবি প্রাণকু নিশ্চেতে যিবি মুকুতা বলই শুণ বাপ ব্রহ্ম সাপ রুটি সেই জন্ম সত্যযুগে সেই করিলা রে বাপ ব্রহ্মাঙ্গ পাদরে ধ্যান তহু বেদবর প্রসন্ন হইণ বচন তাঙ্কু হইলে সতে ধূলি মাংস করাইবু দেহি অগ্নিরে লীন নহিলে ব্রহ্মাঙ্গ বচনে ঋষির নন্দন ঘোর নড়ে পশিলা অগ্নি যে তাহার নাভিরে লাগন্তে আত্মা ছোট পট হেলাম বেদবর বলে নহিলা নহিলা অকারণ তপ তোর ঘেন ঘেন সাপ বইলা বিধাতা জন্ম হেবু হাড়ি হর গোবিন্দ চন্দ্রর তাটি তু খটিবু নিরন্তরে থিবু পড়ি শুনি সেই ঋষি মানে নহে খুশি ব্রাহ্মণ পাদরে পড়ি মুকতি কারণ কহ বেদবর হীন কূলে হেবি জন্ম বেদবর ভণী শুণ মহামুনি ঘেন মন্ত্র মহাজ্ঞান বেতাল হস্তরে গোবিন্দ চন্দ্রর মহিলা কাঢ়ি খটিবু সে গোবিন্দ চন্দ্র রাজা আগে ব্রহ্ম জ্ঞান কহি মুক্ত হেব তহি পরে তোর হইবরে সিদ্ধি পুণি আসিবু বহন দেবতাঙ্ক সঙ্গে নিশ্চয় রহিবু মনরে তু কর জ্ঞান বেদবরঙ্কর বচনে জন্মিলা সেই হাড়ি ঘরে যাই তুজে বলু মোর খটে বাড়ি তাটি এণু পাপি হই কেহি জননী মুখরু শুনি কুমোর ভিতর পুরকু গলা মনই সারি ন চৌরাশি ফুল পলঙ্করে পৌড়িলাম রাতি হেউ গত অন্তে প্রভাত রাজা কোঠ মারিণ মরড়া শাড়রে গুপ্তে বিজে কোলে জানিবে বলি কারণ এমন্ত সময়ে কাকরা বসুণি হাড়ি পায়ে তহি মিলি তাহার কুমোর কান্দি কান্দি আসি পিতাকু করি অড়ি এই বৃক্ষ ঋতু ফল গোটি দেউ একিস বলাই ফল ফলই কুমোরর বাণী হাড়ি পায়ে শুনি পৈড বলি বেলাই রাজাঙ্কর এহু বগিচা অটই ফল কি পরি আনিবা তোটালিয়া মানে বাঁধি করি নেবে সেঠারে দণ্ড পাইবা পুত্রর ক্রন্দন সহিন পারিন ফল বৃক্ষ কুডাকিলে আকাশরু জহি মঞ্চকু আসিলা গোটিয়ে তৌ তোড়িলে কুমরকু নেই সে ফলকু দেই বৃক্ষকু যাও বইলে কুমর লেউটি ঘরকু চলিলা কোদালে তৌ কহিলে বেগে যাই বাড়ি তাটি দুঃখটরে নির্মল করিণ মহি আজ্ঞা পর মানে কোদাল যাইণ সবু নির্মল করাই নগর বাহারে পকাইলা পাণি হাঁড়ি গো ময়ল ঢালই নবলু পহরা পহরিণ নেলা যে যা ঠাবরে রহই
হাড়ি পাজে গোলা নিজ সদনকু গোবিন্দ এহা দেখিলে, হাড়ি পাচরিত নয়নে দেখিলে মাতা পাশরে মিলিলে, দেইথিল আজ্ঞা তুম্ভে গো জননী নয়নে মুই দেখিলি, হাড়ি পার পুত্র সঙ্গ তরে থিলা ফল মাগিলা শুনিলি, তক্ষণে হাড়ি পা আজ্ঞা যে দেলা কো বৃক্ষ নু আই আসিলা, ফল এক তোড়ি কুমরকু দেলা কুমর পলাই গলা, সেই বৃক্ষ যাই আকাশে লাগিলা আজ্ঞা মাত্রকে তাহার, কোদাল টোকেই খটে বাড়ি তাটি পহরা ওলা এহার, জননী বইলে দেখিলু প্রত্যক্ষ সদগুরু পূজা কলে, পিণ্ড মুখ্য তার হইব কুমর তুই তাহাকু সেবিলে, নাম ব্রহ্ম শুনি কারণ পাইবু যৌ পাশে যাত অগ্নি, পুরুষ দেহকু সংসার মধ্যরে অগ্নি পোড়ায় তরুণী, ব্রহ্মা বিষ্ণু হর নতরন্তি যার মায়া জঞ্জাড়রে এড়ি, পুনঃ পুন সেউ জনম লভন্তি সংসার মায়ারে জড়ি, বিজুলি পবন প্রায়ক জীবন ঘট মধ্যে অবস্থিতি, সর্বজ্ঞান জহি গোবিন্দর নাম ভজিলে মুকতি গতি, বিজুলি পবন প্রায়ক জীবন ঘট ভজিলে মুকতি গতি, কৌশল্যা গর্ভরে রাম জন্ম হেলে বালক সময়ে মাতা, ক্ষীর পান দেই সন্তোষ করাই প্রভু হেলে জগ জিতা, আকাশ মহ্লাই চৌষঠি সিদ্ধি পছে গোরখ গো সাই, হৈণ চঞ্চল নিমিষে অন্তর আসুছি বেগে ধাই, ভূমিরে আণ্ঠুকু পকাইন সেই ব্রহ্মকু যে লয় করে, অজরামর হই যুগ যুগান্তরে জীবত হই রই জীবিত হই রহিলে, গোবিন্দর নাম মহামন্ত্র বলি সংসাররে সার জান, সেই নাম গোটি ঘষিলে পাইবু মূলকু পশরা পুণ, ভরসার পাণি যে সনে উৎপন্ন শরীর অটই জান, ফটকার জল মুহূর্তে রহি জীবন তৈ রক্ষীণ, সেই মতে দেখ শরীর গোটিক অকারণে পাপ পড়ি, সর্বাঙ্গে বিভূতি বলি হইথিবু কন্দে ত্রিশূল ঘেনিবু, যাও ঢাউ রঙ্গ লুগা শ্রী কছে পিন্ধিবু লাউ থালরে মাগিবু, নগ্ররে পশিণ গোবিন্দ চন্দ্ররে মাগিবু যাইন ভিক্ষা, দেউ কে ন দেউ মনরে তোহর কেভে ন ধরিবু কক্ষা, পাইলে আনন্দ ন পাইলে তোর মনে ন ধরিবু রস, জাগিলা জাগিলা মাতা বলি করি শঙ্খ না দে তুই ঘোষ, ভিক্ষা দেলা স্ত্রী বচন ন চাই মাতৃ জ্ঞানরে চলিবু, পুরুষ মানঙ্কু পিতা তুল্য তুই নিরন্তরে ভাবুথিবু, সর্বভূতে দয়া রখিথিবু বাবু অহিংসাকু থিবু ধরি, গোবি প্রমাণকু দেখিলে নয়নে তাঙ্কু দণ্ডবত করি, বালুতে কাটিবু হিংসা অহংকার তাঙ্ক প্রতি দয়া বহি, পঞ্চম নিঃশ্বাস অধিকে রহিলে ধর্ম তহিনু হই, কাম ক্রোধ নিদ্রা ত্যাগত করিবু সংসারে হইবু হই উদাসী, চৌরাশি কাঠি সিন্ধুর গভীর পার হেবু নাবে বসি, ষোহল ডম্বরু সরোবর পরি মন করিবু লহরি, তেবে যে তরিবু বিষ্ণু মায়া ঘোর এহা থিবু হেতু করি, এবে চাল বাবু গুরুঙ্কু দেখিবা কিপরি অছন্তি সেহি, এতে বলি মাতা পুত্রঙ্কু ঘেরিণ রাত্রে বাহার হই, সঙ্গতরে আউ কাহাকু ন নেই ফুল চাঙ্গুড়ি ধইলে, চন্দন কর্পূর গোলা হইছি হাড়ি পা দ্বারে মিলিলে,
জানি ন হারিবা ঘরু বাহারিলে মিলিলে তাহাঙ্ক পাস দেখিন গোবিন্দ ফুল চাঙ্গুড়ি কু থই হইলে হরস হারিপা চরণ ধরিও লগিন বইলে তুম্ভ শরণ দেখিন হারিপা মনরে যে ভীতি জাত হইলা তৎক্ষণ কোলাগ্রত করি বলন্তি হারিপা এ কর্ম কিংবা রাজন নিচ কুড়ে মুহি জনম লভিছি কিংবা ধর মোচরণ ছতিশ পাট পাটক জাতি মধ্যে সার বৈশ্য ক্ষত্রিয় ব্রাহ্মণ সবুঠারু পাপীহীন হাড়ি জাতি তুমি ক্ষত্রিয় রাজন বাড়ি তাটি তোর খটে নিরন্তর নসর ই মোর দিন প্রভাতরু উঠি মতে দেলে দৃষ্টি নমিল ই তাঙ্কু অন্ন মুকুতা দেইঙ্ক মুখকু চাহিলে হাড়ি পারে মহাজতি জানু জানু তুমে এহা বিচারিল অজ্ঞান হেলা কি মতি বলন্তি মুকুতা শুণ মহাজ্ঞাতা গোবিন্দকু শিষ্য কর মন্ত্র দিও তাকু মোহ মায়া ফাঁস ছেদি হেউ অজাম্রর হাড়ি পাবল ইয়ে কই কুমর অটইত তোর পুরি রাজ্যকু শাসন কিয়ে সে করিব মনে কর তু ভালেণি অনেশ্বত রাণী মধ্যে পাট রাণী তুজে হইছু সার অন্যায় হইলে কিয়ে সম্ভালিব সেই রতন ভণ্ডার মুকুতা বলন্তি ছাড়ি সর্বমতি সদ জ্ঞান তুমে দিও অজর অমর হই মুকুমর রঘু শ্রীহরিরে লয় হাড়িপা বইলে শুণ গোবিন্দরে কষ্ট তু সহ্য করিবু মন দৃঢ় করি রাজ্যকু পাশরি যেবে তু সবু ছাড়িবু লবণীর ঠারু শরীর কোমল অটই দোহর পুণি শ্মশান ভূমিরে একান্তে বুলিবু এহা বহর ভারেণী গ্রামে ন ভুঞ্জিবু জানে ন চড়িবু শোষে ন ভক্ষিবু নির যেউঁ হরিনাম মুকতি পসরা লভিলে হইবু চির পবন নিরোধী বাট মানঙ্করে নিঃশ্বাস ছাড়িউ চাটে নবদ্বার তোর রুন্ধিণ রখিবু চলিব দশম বাটে নাভির পাখরে নাশাটি তোহর যেবে লাগিন রহিব তেবে তোর পিণ্ড জামর হই যুগ যুগান্তর থিব এহা শুনি করি গুরুঙ্গ চরণে নমিষে ভকতি ভরে খণ্ডে দূরে ধীরে উভা হই করি হস্ত নিবেশি শিরে বলন্তি গোবিন্দ শুণ মহাগুরু পাইবি পরম গতি শ্রীচরণ তলে শরণ পশিলি রখ তুম্ভে মহাজতি সাধিবি মুযোগ লভিবি সুযোগ কর্ণ পথরে শুণিণ ছাড়িলি সম্পত্তি তেজা কলি বৃথি লভি তুম্ভর চরণ হাড়িপা তাহার মনে মধ্যে সার বুঝিব লই বচন আস গোবিন্দাই মন্ত্র দেবী কহি কর্ণ গহর মধ্যেণ তাহার দক্ষিণ কর্ণরে মন্ত্রকু হাড়িপা দেলে কহি তোহর শরীর অজর অমর করিবেটি ভাবগ্রাহী কর্ণরে মধুরা বলি নাদ দেলে অক্ষয় হই ন থাও দীক্ষা পাই করি রাজন উচ্ছন্ন গুরুপাদ কলালয় আনন্দ মনরে নির্মল জলরে গুরুপাদ পোখাড়িলা ক্ষেপিণ অর্ধেক সিঞ্চি দেহ যাক আত্মা শুদ্ধ সে হু কলাম সতরে উঠিন মাতাঙ্ক চরণ ধরিণ লগি হই যাও গো জননী মোর বোল মানি রাজ্যপাল এবে তুই আসন সিঞ্চিণ গুরু সুমরিণ ঊর্ধ্বকু দৃষ্টিতে কিলা লয় লগা অন্তে দেখিলা সাক্ষাতে ব্রহ্মজ্ঞান মৃষ্য হেলাম
দেজা করি সুত হই ব্যাকুলিত কাননতি মুকুতা দেই গ্রহকু মুগলে ধনকু দেখিলে কিস প্রবোধিবি তহে কৃপায়ু কর্ম কলই ভো ধর্ম একই রবড়া মোর গৃহে ন রহিলা রাজ্য শ্রী গলা পুত্র গলা দেশান্তর দৈব পুরুষ কলায় ভবিষ্য মাতা পুত্র ভিন্ন ভিন্ন বঙ্গরাজ্য মোর হেলা না রখার পুত্রকু কলি উচ্ছন্ন শুণ সুজ্ঞ জন হই এক মন হাড়িপা তাঙ্কু কহিলে অনেক প্রকারে বুঝাই কহিলে গৃহে যাও এবে ভোলে মনে কি পাঞ্চিল পুত্রে যোগী কল এবে ব্যাকুল কিম্পাই লড়িলে কি হেব আউ ন ফেরিব গৃহে যাও তুনি হই মাতাঙ্কর মন জানিন রাজন অনেক প্রবোধ কলে অল্পদিনে বাত ফেরিবু তুরিত তুম্ভর সুদয়াথিলে রিপুচন্দ্র রাণী স্থির হই পুণি ঘরকু ফেরিন গলে গ্রাম মণ্ডপরে বসিণ সত্তরে জ্ঞান লয় লগাইলে রাণীঙ্কর মন হইলা উচ্ছন্ন রাজলোক মুখু শুণি বাট চাহিলে শাশুঙ্কু দেখিলে একালে উঠিলে রাণী চাহি শাশু মুখ হইন বিমুখ কাননতি রোদমা দেই কন্যা অনেশত হইলে অনাথ এহা কল কাহিঁ পাই প্রাণনাথ মোর ছন্তি কেউঠারে দেখাই দিও লো সহি এসন ভারতী কহিন শ্রীমতী সঙ্গে সখী গড় নেই রাজাঙ্গ সাক্ষাতে মিলিলে তুরিতে আকুল হই বলন্তি আমে কি করিবু কামুক চাহিবু কহ আহে প্রাণপতি যোগী হেবা যেবে পাঁচি থিল পূর্বে কিম্পাই বিবাহ হইল কেতে দিন পাই অনেশত রাণী বসাই দেই ন গল আহে প্রাণনাথ তুম্ভু এমন্ত কিয়ে বাই করাইলা কাহাঠারু তুম্ভে হীন বুদ্ধি শিখি সংসার তেইল ভোলা নবলক্ষ বঙ্গ অনেশত রাণী ষোলশত হস্তি ঘোড়া চারিদিকে সিন্ধু মধ্যরে নবর ঘর তহি হীরা জড়া হস্তির উপরে দণ্ড সিংহাসনে বিজয় করন্তু যাই এড়ে বড় পণ ছাড়ি দেশান্তর জীবক কাহিঁ পাই কন্নরু মধুরা যাধাউ গন্থা জোড়া সকল পকাই দিও বিনয়ে কহুছি পাট জোড়া নেই নিশ্চিন্ত হইন রহ মেদিনী কি চাই রাজা বলে তুমে শুণ এবে বেনি রাণী মায়া মোহ ছাড়ি দেশান্তর যিবু অক্ষয় হইবু পুণি কোটিয়ে পুরুষ কারণ হইবে যব মুখে কালি দেব দণ্ড সিংহাসন নরুচই পুণি অন্যায় কিম্পাই ভাব মাতাঙ্ক বচন করিবি পালন হাড়িপা মোহর গুরু এ পাপ শরীর মুক্ত হই জীব ভজিলে কলপতরু মনরু মুরুছি ধৈর্য কুধর অথয় নুহ গো বাড়ি মুকুতা দেইঙ্ক সেবা করু থাও নিরন্তরে ভজ হরি রোদমা গোদমা বলন্তি বচন শুণ আহে মহিপাল মুখটে কি করি চাহিলে আমঙ্কু দুঃখ হইব দূর ষোল বরষর দুই রাণী আমে তুম্ভে তো বিংশ বর্ষর এ যুবা বয়স বিঅর্থ হইব তুমে জীব দেশান্তর এমন্ত বচন শুণিন গোবিন্দ রাণী মানঙ্কু কহি ন চাহিবি মুহি নিশ্চয় জীবই গুরু আজ্ঞান লঙ্ঘই দৈব লিখন কে করিব আন এপরি অছি ভি আন মদনর বাণ ন সহিলে পুণি কর বন্ধ আচরণ
যোগী হই মহিলাও তুম্বা নেই সংসার যাক ভুলিবি ভিক্ষাকু মাগিন প্রাণকু পশিন যোগরে লয় করিবি এ বচন শুনি মহাদেবী পুণি তটস্থ হই রহিলে কিছু ক্ষণ পরে রাজাঙ্কু অনাই বচন পুণি বইলে এই মণ্ডপরে কুটির মধ্যরে যোগ ধ্যান এবে কর সুবর্ণ থাড়িরে মাগুথিব ভিক্ষা লোক খটিবে অপার অগুরু চন্দন হীরামতি হার সে যে করিণ ছাউনি একান্ত শয়ন করিবটি জাণ ভিক্ষা আনি দেবু পুণি বড় যোগী বর ত্রিলোচন সার সংসারে এহা প্রমাণ পার্বতী তাহার খটে নিরন্তর একথা ওটে কি আন এক নেত্র তাঙ্ক যোগরে রহই আনর স্ত্রী ঠারে এই কথা গোটি আহে রূপমণি হৃদ মনরে বিচার জগতরে হীন কপালি আম্বে তো পোড়া কর্ম আম্ভর বলন্তি রাজন শুণ বাবা এহা মায়ার সংসার বলই হে মঠ করি দেব এথি এহা উচিত নুহই মণ্ডপ কোণরে মোহর ইচ্ছারে গুপ্তরে ভক্ষিবি যাই প্রজ্বলিত হই মহাদেবী মানে হাড়ি পাকু গাড়ি দেলে হীন ছাড়ি হীন হাড়ি ছাড় অটুরে চান্ডাল অজ্ঞানী তুই বইলে তোহর মুন্ডরে বজ্র পড়ুবারে তাহা তু সহ পা মর নর্কগতি তোতে হইবটি অন্তে লভিবু তু যম ঘর এ যুবা বয়সে কষ্ট দেলু তুই রাজাঙ্কু আমর নেই কি মন্ত্র শিখাই কি যে কলু বাই ছাড়িলে রাজ্যর ভূই কুলর দীপ কুলি ভাই দেইন এড়ে করম তু কলু রাজা থাউ থাউ রাণী মানঙ্কর হস্তরু চুড়িকু নেলু এতে বলি রাণী পাষাণরে পুণি কচাড়ি হই পড়িলে পইলি ধাই যাই তড়ি ধরি সাষ্টাঙ্গরে বসাইলে রাণী এ বলন্তি শুণ মহারাজা কপাল লিখন এই স্বামী থাউ থাউ বিধবা হইলু কহিবু কাহাকু যাই মৌরা পিবু বিষকি খাইবু এহা আম্ভর বিচার রূপতী বইলে হাড়ি ঘর গলে এবে কি অছি আমর তোমাকু আমর যোগ নাহি চিতে ইচ্ছা হেলে রহ ঘর সম্পদ ভণ্ডার নিয় নিরন্তরে তহিরে নাহি আদর এঠারু বহন বাহারি যাও গো নকর গোল আবর সমস্ত যুবতী বেড়ি বসিছন্তি চন্দ্রকু তারা প্রকার গোবিন্দ চন্দ্র যে শোভা পাউছি সে যুবতী রতন দিন ন সরিব ভাবি মরি বেটি এবে সে নাগরী মান রাণী এ বইলে যোগী যেবে হেব ঘেন আমর বচন ষড় মাস রহি এঠা গরু যাই পর অন্যত্র ভ্রমণ পলঙ্কে কটাও দেহ হে তুম্ভর পাট ডোর নিরন্তর তুলি কাশে জরে শই ন আসই শৈব ধুলি উপর আম্বে বেরি নারী পতিব্রতা পাড়ি নইলা আম্ব কারণ এড়ে করি রাস কিম্পাই করুছ জানি হই ন রাজ তুম্ভ সঙ্গতরে নিয় বেরি জনে ন ভাঙিবু তুম্ভ তপ সঙ্গতরে থিবু নেত্রে দেখুথিবু হরিবু সকল পাপ গোবিন্দ বলন্তি শুণ মহাদেবী যোগ যে ভাঙিব মোর হেব পাপ ঘোর পড়িবি নরকর জীবন হেব সার সকলে কান্দিলে রাজাঙ্কু নাই
আরতেন ভোর হই শাশু যে আম্বর ইহা ভিয়াউছি কহিবু কাহাকু যাই জগতে তাঙ্কর দূষণ হেউছি মনেন ভারন্তি সেই স্ত্রীঙ্ক কোষণ স্ত্রী এ জানন্তি অন্য জানিবাকু নাহি পুত্র এক ইর নন্দন তাঙ্কর পৃথিবী ভূষণ সেই তাহাকু যে যোগী ভেক দিয়াইলে কাহাঠারু জ্ঞান পাই সমুদ্রে ভাসিলু ভেলা বুড়াইলু কহিবু কাহাগরে মা পুয় দুহে এমন্ত বিচারি ছুরি দেলে যে গোড়ারে নহই যে মন্তে কহ তাতে মন্তে সংসার ন কলে কেহি আম্ভ কর্ম মন্দ আহে নৃপচন্দ্র তুম্ভর তো দোষ নাহি শুণিন গোবিন্দ বলন্তি বচন শুণ তুম্ভে আগোরাণী আজি যায় তুম্ভে ভার্যা রূপে ছিল এবে হইল জননী এমন্তে নারী এ নিরাশ হইল রাজাঙ্ক ঠারু রহিলে রাজ্য লোক যাই আসি মিলিত হি কোলাহল ধ্বনি কলে বসিলে মণ্ডপ তলরে সকলে হইল বিরস মন ক্রন্দন শবদ উঠে ঘন ঘন পরিণ ব্রহ্মাণ্ড জান কেবলে রাজন কি পাই হেসন বাই প্রায় কহইল কেউ গুরু দীক্ষা পাই মন্ত্র শিক্ষা যোগী বেশ কুধইল যোগী হেলে তুম্ভে কি করিব আম্ভে মহি কি এসে পালিব এবং বজার রাজক হই ঘোর নরক বুড়িব রাজন বলন্তি কি করিবি মুহি মোহর আয়ত্ত নাহি ললাটরে ধাতা যাহা লেখিয়াছি তাহা সিনা ভুঞ্জিবই রাণী বা নগর নরু চই কিছি কহিলি তুম্ভ আগরে মাতাঙ্কু সেবি নথিব হে সকলে আনন ধরি মনরে দল বল মানে হইন নিরাশ শিররে করকু দেলে যোগী হইব আমর পাওনা কিয়ে সে দেব পছরে শুণিন রাজন বলন্তি বচন কেতে পাওনা তুম্ভর করণকু যাই ডাকি ঘেনি আস বুঝিবা সবু খবর কহু যাই খরে করণ ছামুরে জনাইলে কডগর রাজন ডাকন্তি আসন্তু ঝটতি পাঞ্জি পত্র ধরি কর আজ্ঞা পর বাণে আসীন করণ রাজা সন্নিধে মিলিলা গোবিন্দ দেখিন করণ বদন জমা খরচ পচারিলাম দল বলঙ্কর কাহার কি অছি বুঝাই আনিন দিও পাঞ্জিকি ফেরিণ করণ তক্ষণ মনকু করিণ থয় বুঝাই করণ যার জীবন কাহাণ পর্যন্ত হেলা মোটরে সতর পদ্মকোটি তের কৌড়ি হেলা কহিলা শুণিন সন্তোষ গোবিন্দ রাজন মাতাঙ্কু কহ বইলা শ্রীকরণ যাই রাণীকি কই শুণ তুম্ভে রাজবাড়া তুম্ভর কুমর হিসাব করিলে পাত্র মানঙ্ক বেতন হইছি বেতন সতর যে পদ্ম তের কোটি যে প্রমাণ ভণ্ডারকু যাও কঞ্চি বেগে নিও আনি দিও হে বহন মুকুতা শুণিন আনন্দ হইল বিজে ভণ্ডার পাশেণ ভণ্ডার নায়ক শুণ রে সায়ক ভণ্ডারকু তুফিটাও শুণিন তক্ষণে ভণ্ডার বহন ছেড়ি কলা সবু থয় গৌড়ি কি সংখ্যা করিণ থইলা দেলা সতর যে পদ্ম তের কোটি সংখ্যা গণি করি দেলা রাণী ঘেনি গলে পদ্ম
ମଣ୍ଡପ ତଳରେ କୁଢ଼ାଇ ରଖିଲେ ସକଳେ ଅଛନ୍ତି ଜହିଁ ବୋଲନ୍ତି ଗୋବିନ୍ଦ ଶୁଣ ପାତ୍ର ଦୋଳ ବୁଝିଦିଅ ସର୍ବେ ଯାଏ। ଏକକୁ ଚାହିଁ ଆରେ କୋ ବୋଲନ୍ତି ଶୁଣ ତୁମ୍ଭେ ଭାଇମାନେ ଏପରି କରିବେ ରାଜନ ଆମ୍ଭର ଭାବିନଥିଲୁ ତ ମନେ ମାଗିଲେ ବେତନ କହିବେ ରାଜନ ବିଚାରିଥିଲୁ ମନର ଏବେ ଗଣିଦେଲେ ନେବା ଛାଡ଼ ସର୍ବେ ପୁଡ଼ା କର ମୋ ଆମ୍ଭର କରଣ ଦିଅନ୍ତି ସମସ୍ତେ ନିଅନ୍ତି ରାଜାଙ୍କର ସନ୍ନିଧାନ ଏମନ୍ତ ସମୟେ ମୁକୁତା ଦେଇ ଯେ ରାଜାଙ୍କ ପାଶେ ମିଳିଣ ସୁବର୍ଣ୍ଣ ଥାଳିରେ ଅନ୍ନ ପୁରାଇଣ ଭିକ୍ଷା ତୁ ଭୁଞ୍ଜ ବୋଇଲେ ଖାଅ ତୁରେ ବାବୁ ମନ ହୃଷ୍ଟ କରି କପାଳରେ ତୋର ଥିଲେ ଗୋବିନ୍ଦ ବୋଲନ୍ତି ସୁବର୍ଣ୍ଣ ଥାଳିରେ କିପରି ମୁଁ ହିଁ ଭକ୍ଷିବି ଲାଉର ତୁମ୍ବାରେ ଦିଅ ଦହି ଅନ୍ନ ବୃକ୍ଷ ମୂଳରେ ଭୁଞ୍ଜିବି ଗୁରୁଙ୍କ ବଚନ କଲେ କଲଙ୍ଘନ ପାପି ହୋଇ ନ ପଡ଼ିବି ନର୍କକୁଣ୍ଡେ ଯାଇ କୀଟ ପୋକ ହୋଇ ଯୁଗ ଯୁଗାନ୍ତରେ ଥିବି ଶୋକ ଗଦ ଗଦେ ଗର୍ଭଧାରୀ ମାତ ଲାଉଥାଳେ ଅନ୍ନ ଦେଲେ ଭୁଞ୍ଜିଲେ ଗୋବିନ୍ଦ ବୋଲନ୍ତି ଜନନୀ ଅନ୍ତର ହୋଇ ରହିଲେ ରାଜନ ଭୁଞ୍ଜିଣ ସନ୍ତୋଷ ହୋଇଣ ମଣ୍ଡପରେ ବିଜେ କଲେ ଦେଖି ସୈନ୍ୟବଳ ହୋଇନ ବିକଳ ଏକୁଆରେ କାନ୍ଦିଲେ ସୈନ୍ୟଗଣ ତୁ ଆକୁଳ ହୋଇନ ରାଜାଙ୍କୁ ବଚନ ଭାସି ଅପୁତ୍ରିକ ତୁମ୍ଭେ ଜୀବ ଦେଶାନ୍ତର କେଉଁ ଶାସ୍ତ୍ରେ ଏହା ଅଛି ସନ୍ତାନ ତୁମ୍ଭର ନହିଛି ନିଜର ଯିବାର ଟିଏ ହୁଁ ନହିଁ କୁମାରକୁ ରଖି ରାଣୀଙ୍କ ପାଶରୁ ଯାଅ ଯୋଗୀ ବେଶ ହୋଇ ଗୋବିନ୍ଦ ଚନ୍ଦ୍ର ଯେ ବୋଲନ୍ତି ବଚନ ପୁତ୍ରେ ମୋର କାର୍ଯ୍ୟ ନାହିଁ ଅପୁତ୍ରିକ ଦୋଷ ସଂସାରେ ଘଟିଲେ ସେ ପାପର ଭୟ ନାହିଁ ମୂଳ ଗଲେ ଡାଳ ପଲ୍ଲବେ ସକଳ ଏହା ତ ସଂସାରେ ଅଛି ମୂଳ ଗଲେ ଡାଳ ରହେ କି ପ୍ରକାର ଏହା କହିଲେ ଯେ ବାଛି ଆହେ ସୈନ୍ୟବଳ ତୁନି ହୋଇଯାଅ ମାତାଙ୍କ ଚରଣେ ସେବ ତାଙ୍କ ଆଦେଶ ପାଳନ କରିଣ ତୁମ୍ଭ ପଡ଼ି ଘେନୁଥିବ ହେମନ୍ତ ବଚନ ଶୁଣି ଦଳ ବଳ ତୁ ବାହୁଳିଣ ଗଲେ ମାଙ୍କୁ ଚାହିଁ ଗୋବିନ୍ଦ ଚନ୍ଦ୍ର ଯେ ବେଲାଣି ଦିଅ ବୋଇଲେ ଏହି ଦୁଇ ରାଣୀ ଲାଗିଲେ ତୁମ୍ଭଙ୍କୁ ରାଜ୍ୟକୁ ଭଲେ ପାଳିବ ଦେଶ ରାଷ୍ଟ୍ର ପାଳି ରାଜ୍ୟ ପାଳୁଥିବ ପରରାଷ୍ଟ୍ରକୁ ବୁଝିବ ମନର ଖୁସିରେ ମୋଠାରେ ମାତା କଲ୍ୟାଣ ଯେ କରୁଥିବ ବହନ ମେଲାଣି କର ଦୁଜନନୀ ମନରେ ଆନନ୍ଦ ଭାବ ମାତା ଏ ବୋଇଲେ ସିଦ୍ଧ ହେବ ତୋର ଗୁରୁ ବଚନ ପାଳିଲେ କହିଣ ମୁକୁତା ମନ ମଧ୍ୟ ଚିନ୍ତା ବୋହୁଙ୍କ ପାଶେ ମିଳିଲେ ଦୁଇ ରାଣୀ କର ଧରିଣ ସତର ଘର ଭିତରକୁ ନେଲେ କନ୍ୟେ ମହାମନ୍ତ୍ର ବୋହୁଙ୍କୁ ଦେଇନ ଅଜ୍ଞାନତା ଛଡ଼ାଇଲେ ସଦବୁଦ୍ଧି ହେଲା କାମ ଚେଷ୍ଟା ଗଲା ହରିରେ ଲୟ ରହିଲା ଯାଆନ୍ତୁ ରାଜନ ଲୋଭନ୍ତୁ କାରଣ ସାହା ହୁଅନ୍ତୁ ଚକାଡ଼ଳା ଅନଳେ ରଖନ୍ତୁ ବସନ ତ ତାଙ୍କୁ ଜଳେ ବରାହ ରଖିବେ ଗମନ କାଳରେ ବାମନ ଦେବତା ସାହା ତାଙ୍କୁ ହୋଇଥିବେ ଶୟନ କାଳରେ ପଦ୍ମନାଭ ତାଙ୍କୁ ଅଙ୍ଗକୁ ରକ୍ଷା କରିବେ ପ୍ରବାସ କାଳରେ ତ୍ରିବିକ୍ରମ ମୂର୍ତ୍ତି ତାହାଙ୍କୁ ସହାୟ ହେବେ ଯୁଦ୍ଧ ସମୟରେ ଦେବଚକ୍ରଧର ରକ୍ଷା କରନ୍ତୁ ସତତ ପ୍ରିୟଜନ ସଙ୍ଗତରେ ଶ୍ରୀଧର ରଖନ୍ତୁ ତାଙ୍କୁ ନିରତ
জলর মধ্যরে জলাশায়ী পুণি পর্বতে রঘুনন্দন সর্বদেবতায়ে সর্বাঙ্গ রখন্তু সর্বপরে নারায়ণ সর্বজন তহু নিরাশ হইন তুনি হইন রহিলে এসু অনন্তরে আন সমাচার রাজা ঋষি কহিলে বাড় বৃদ্ধা যুবা সমস্তে ন গলে যে যাহার নিজ পুর এই সময়রে গুরু যে তাঙ্কর মিলি গোবিন্দ পাশর বিশেষরে জ্ঞান বুঝাই কহিলে গোবিন্দ কু যে ঝটতি মুকতি লভিব বলিন গোবিন্দ গুরু পাদে শির দিয়ন্তি চাল হে গোবিন্দ নগ্র বুলি যা নির্মল রহিব মন বনস্থ কন্দরে নদী মানঙ্করে রহি যে করিবা স্নান তীর্থব্রত করি পাপকু নিবারি লভিবা কুসদ জ্ঞান রূপতি বইলে তুম্ভর যে ইচ্ছা আজ্ঞা করন্ত বহন গুরু যে বইলে দীক্ষা আম্ভে দেলু দক্ষিণা দিও ইচ্ছায়ে দক্ষিণাকু দেলি বঙ্গবজারকু রক্ষা কর মহাশয়ে বইলে হাড়ি পাশ দেল যেউঁ ভিক্ষা কি করিবু আম্ভে নেই রাজ্যকু মাগুড়ি নাহি মোর পুণি ধনে মতি ন ভরই ছড়াইলে ঠুল মণ্ডপে নিকর রহিণ তহি বসিবা বইলে গোবিন্দ কি করুছ আজ্ঞা সংশয় মোর ফেড়িবা হাড়িপা বইলে পাইলু যে দীক্ষা পঞ্চদ্বারে ভিক্ষা নিও এ নগর বুলি লজ্জা ত্যাগ করি ভিক্ষা আনি করি থুয় সুখ ছাড়ি করি দুঃখকু আদরি পারিবু তু যেবে নিত্যে পঞ্চকোলি অন্ন ভঞ্জিণ রহিবু কাম ক্রোধ তেজি চিত্তে নিদ্রাকু তেজিবু যোগী তু হইবু অল্পে আহার তুটিব চৌষঠি রোগ দেহে ন পশিব সদ জ্ঞানে চিত্ত থিব শ্মশান ভূমিরে অমড়া বাটরে কিছু ন বাঁধিব তহি এহা তু ন কলে বলপূর্ব করে ঘটি রহিবে কাই যেউ লাউ থাড় দেইথিলি বাবু নিত্যে সুতায় ঘরিবু তহিঁরে যেতে কন্ন সম্ভাইব তাহার করিবু লবণ তিয়ণ পাশকু ন যিবু লাউ তুম্বাটি তুটিলে অন্ন ন খাইবু আমিল যে শাক আইস ন ভুঁজি বলে একমাত্র তুহি দুগ্ধ অন্ন খাই তরুণ করিব অঙ্গ সবুবেলে তোর এই পরিথিব নহিব কদাকু ভঙ্গ চিতইন তুহি এই কথা গটি মনরে রখি নথিবু এথিরু অন্যথা করিলে টি জান বিপদে নিশ্চয় পড়িবু বঙ্গমহী পাড় তেজিলে সকল মনরে হই সর্বস সন্তোষ গুরুঙ্ক বচন পালন ন কলে নদী বিনা জন্য দেশ এতে ভারী মনে মেখোলা কন্যাকু বক্ষ কন্ধরে পকাই লাউ তুম্বা হস্তে ধরিণ তুনিতে পূর্বে পাদ লম্বাই জাগিলারে মাত বলিন নগরে দ্বার দ্বারে যে বুলই ভিক্ষা দিও মাতা অতি সত্তরে মুদ যোগী আসিল কাউ বস্ত্র দেখি কুকুরে বেড়ন্তি দেখিন রাজা কাতর বাড়ি ধরি করি হা হা সে করন্ত চিত্ত রখি হরি ঠার রাজাঙ্গ ব্যবহার নগ্র লোক দেখি করুছন্তি হাহাকার বালবৃদ্ধ তহি রোদন করন্তি রাজাঙ্ক পছ ভাগর আহেনর প্রতি কিক সুখ ছাড়িল ভিক্ষা কল দ্বার দ্বার এবে হো তুমঙ্কু কহু অছু আমি
শুনো তুম্বে নৃপর কন্নরু মধুরা ঝুলা কন্থা জোড়া এমানঙ্কু দূর কর গুরু সে তুম্বর কি করি পারিবে আম্ভে বিধি গুণি কর ছাড় হাড়ি টোকা কি জ্ঞান কুদেলা কাহু সে জ্ঞান পাইলাম বাই প্রায় করি আম্ভ রাজনকু দ্বারে দ্বারে বুলাইলাম এবাণী সকল কন্যেন শুভিলাম ভিক্ষারে রহিছি মন ভিক্ষা দিও মায়ে বলিন বলন্তি বঙ্গদেশর রাজন পঞ্চদ্বারু ভিক্ষা ঘেরিন চরিলে তুম্বা হইছি পূর্ণ লেউটি আসিলে গুরু পাশে দেলে মণ্ডপ পূর্ব ভাগেন ছিড়া হই তহি গুরুঙ্কু বুছই কিস করিবি ও সাই হাড়ি পাবইলে দুই ভাগ করি চুল্লি খোলি দিও যাই অগ্নিদেব আনি লগাও এক্ষণি হাঁড়িরে পুরাও নির চাউল ধুয়া পুরাই নিও অন্নকু কর সঞ্চার এবাণী শ্রবণ করিন রাজন সেই রূপরে করিলে শ্রীগুরু তাঙ্কর অন্ন রান্ধিবার মন্ত্রকু কর্ণরে দেলে শুণ বাবু তুহি মন থয় হই বিষ্ণু যোগাড়িলে পাণি অগ্নিকি আনিন ব্রহ্মা সজাড়িলে পাক রাঁধিলে রুদ্রাণী আদিত্য দেবতা থাড় গোটি দেলে বিষ্ণু দেলে কবিভূতি কুম্ভ গোটি আনি অনাদি গোরেখ করিলে তা স্থিতি দশ পন্থ সন্থ শতপথ সন্তি নিরন্তর হই যোগী গুরু আজ্ঞা পাই গোবিন্দ রাজন বেদ মন্ত্র অগ্নি ভোগি ততক্ষণে পাক সিদ্ধ যে হইলা ওহ্লাই রখিলে গুণি হাড়ি পা বইলে খাত খোলি তহি গোড়াই নিয় ঢাং গুণি অকটা ও কাটা ও খাদ্য অভক্ষ ফলকু করিন থয় বিনা লবণরে ব্যঞ্জন রাঁধিলে রিপুচন্দ্রঙ্কর পুও খণতিকু ধরি গর্ত তহি করি খোলিলে চবিশ মুঠি গুরুঙ্ক আদেশে হাঁডি তহি করি ঘোড়াই দেলে কমাটি বটবৃক্ষ জহি ব্রহ্মা বিষ্ণু তহি বাস করে নিরন্তর তাহার পাশরে চিহ্ন তথা করি বাহারিলে সে সত্তর তিনি যে প্রহর রজনী অন্তর চন্দ্র পশ্চিম কুস্থিতি গ্রামর মুণ্ডরে পুষ্করিণী তীরে বিভূতি বলি হুয়ন্তি ভৈরব শব্দ শঙ্খ ঘণ্টা নাদ দেব আড়ে বাজিলাম মুকুতা দেইঙ্ক কর্ণ বিবরে শব্দ জাঁই প্রবেশিলাম ধাতিকারে তহু বাহার হইলে রজনী হইছি শেষ একা হই রাণী গমন করন্তি মিলিলে জয়ীঙ্ক পাশ মাতাঙ্কু দেখিন কুমর মণি যে পড়িলে চরণ তলে বিনয়ে পুছন্তি কেউ কারণরে বিজয় আসিন হেলে ছাড়িল যাহাকু লোভ করু তাকু একথা কর কিম্পাই মলা গোলা সরি কলত এপরি জননী হেল কি বাই পুত্র বাণী শুনি পাট বহারে মনে সন্তোষ লোভিলে জলে স্থলে তোতে রখন্তু অনাদি মনরে ইহা বাঞ্ছিলে নিরাকার বিষ্ণু শরীর রখন্তু অজয় করন্তি অঙ্গ জগত যা করে ভ্রমিণ আসিবু শরীর নহিব ভঙ্গ হাড়িপা কহিলা মুকুতা দেইঙ্কু কিম্পা আসিব রাত্রর তুম্ভর পুত্রকু নেবাকু কিয় বা মনে করুছু বিচার মাতা পুত্র দুহে চারি চক্ষু হেলে তহু বুঝিলা কহ অতিহি নিরাশ পছরে ভবিষ্য জানিন তেজিলে মোহ
পুত্রকু নেইল যোগীরে দেইল সত মার্গকু কহিল ছাড়িলে মুহাস হেলে লোভ বস জগতে নহিব ভল কুম্ভ গুরু পুণি গোরে খটন্তি আম গুরু যে কানু পাউ সেবারে তুম্ভর লেখারে আম্বর অর্ধ সখা করি মপাউ জানু জানু তুম্ভে অধৈর্য হেউছ মনরে লড়ুছ দুঃখ মুকুতা কই গর্ভধারি মুহি নহুও তুম্ভে বিমুখ একইর বোলা যোগী করি দেলি চক্ষু পুরাই দেখিবি বঙ্গদেশ মোর শূন্য হেলা সিনা কাহা মুখকু চাহিবি সার এ জীবন রহে কারণ তে যিবি মোর পুরাণ তুম্ভর মুখকু চাহি শোক ভরে অথয় করিণ মন বলন্তি গোবিন্দ শুণ গুজননী যিবা বেলে এবে ভার জ্ঞান বাট দেল গুরু ভেটাইল মনে ন কর বিচার নবর পূজাও মন করি থর বিয়োগ মতে মেলাণি পুত্রর ভারতী কন্যপথে শুনি মনরে তৃপ্ত যে রাণী ডালই রাজ চালই রাজন হই হৃষ্ট মন পছকু ন চাহি পুণি পুত্রর ব্যবহার হৃদরে জাণিন গৃহেলে উঠিলে রাণী নবরু বাহার হইলে যেদিন দোল পূর্ণিমা অটই বহুত যে বাট গমন করিন শোণিত রাজ্যে ভেটই গোবিন্দকু চাহি গুরু যে বলন্তি ভিক্ষা আণ এথু বাবু যাও নগ্র ফেরি আণ ভিক্ষা করি প্রভাব বুঝাই সবু গুরুঙ্ক বচনে গোবিন্দ রাজন ভিক্ষা কারণে গমন পাঞ্চ দ্বার ভিক্ষা ঘেরিণ আসিলে গুরুঙ্কর সন্নিধান জাগিলারে মাতা থই গুরু পাশে ছেড়া হইন রহিলে হাড়ি পা বইলে শুণ হে রাজন ভঞ্জি আত্মা সন্তোষরে গোবিন্দ চন্দ্র যে বলন্তি বচন ন ভক্ষিবি আগে মুহি মুঞ্জ তুম্ভে গুরু যাহা সে বলিব ভক্ষণ করিবি যাই হাড়ি পা জাণিলে গোবিন্দ রমন তহু কলে অর্ধ ভাগ অর্ধেক ভক্ষিণ অর্ধেক রখিলে ভুঞ্জিবু গোবিন্দ বেগ ভুঞ্জই গোবিন্দ চৌদিকে চাই লবণ তিয়ণ নাহিঁ ন ভক্ষিণ তাহা ফোপড়াই দেলে ভুঞ্জিবাকু ইচ্ছা নাহিঁ আচমন সারি গুরু পাশে মিলি আসন বাড়ি বসিলে গুরুঙ্ক পয়র প্রক্ষালন করি উজাগরে রহিলে চতুর্থ প্রহর ওঠে নিশিতার এইপরি বহি যায় রাত্রি শেষ পরে নিদ্রাসি হুয়ে হইলে সূর্য উদয়ে উঠি গুরু পুণি মুখকু ধইন চেলাকু উঠাই দেলে কেতে নিদ্রা যাও গোবিন্দ রাজন গ্রহ কি মরিছ বলে সেঠারু উঠিন গুরু চেলা নুহে নদীর কূলে মিলিলে স্নান প্রকার সারিন তৎপরে হাড়ি পাশি বোঝিলে সে স্থানে কোমল পতর পিন্দন্তি বক্ষিণ তহি গৌরস সে রাজ্যে রাজন ভিক্ষান পাইন আসি কহিলে সন্দেশ দুগ্ধ ভিক্ষা আনি শিষ্য গুরু পুণি মঞ্জিলে মনরে তোষ অমল কমল দেশ মান বুলি গলে সৌরাষ্ট্র দেশ চৌর তস্কর বিশেষ সেঠারে ব্যাঘ্র ভয় যে প্রবল নিত্য উজাগর গুরু চেলা দুহে কাটুছন্তি তহি কাল মনে মনে গুরু বিচার করন্তি রাজাঙ্কু এ যোগী কলি কাম চেষ্টা যার কিরূপরে অছি মুহি জানি ন পারিলি
কোড়িয়ে বরস হইছি রাজন স্ত্রীরে যে স্নেহ থিলাম রত্ন পলঙ্করে শয়ন করিন দেবানী সিহরু থিলাম মদন রসর অছি কি এহার জানিবা এহা কি ভরি এহা ভাবি ঋষি কাঞ্চিপুরে আসি রম্ভা বেশ্যা ঘরে মিলি দেখিন গণিকা হইন তা টোকা যতীঙ্ক পাদে লম্বই আহে যদি বড় কেউ দেশে ঘর দেখিলে মন ডরই কহন্তি হাড়ি পা শুণ গণিকা দেশ ভ্রমণে আসিলু বলি বহু দেশ পাই বহু ত্রাস তেণু তো পুরে মিলিলু এহুচেলা গোটি কষ্ট রেণ ফুটি পথ চালিবা ব্যথারে রখি তোর পুর জীবি মুনিজর পারিবু ইয়াকু সতরে বলই কামিনী শুণ মহামণি দুহে রহন্তু মোপুরে যেহে বখর চা করিবি চর চা মনে ন ভালো অন্য রে শুনি যতি বর বলন্তি উত্তর আম্ভে তো পোষাকু ইউ চতুর্মাস্যা রহি ফেরি ন আসিলে এহাকু ঘেনি চলিব এহাকু যে ভিক্ষা দেউথিবু একা এহার বুঝিবু মন সেই বেশ্যা গোটি পূর্বরু ঋষিঙ্কু করিণ ছই ধ্যান ইন্দ্র সাপে সেহু গন্ধর্ব দুহিতা মঞ্চে বেশ্যা রূপে যাত নৃত্য করুথিলে অন্যে মন দেলা করিদেলে বহিষ্কৃত বলে বজ্র পাণি শুণ গো কামিনী ভগ্ন তু করু নৃত্যকু বেশ্যা হই করি মর্ত্যমণ্ডলরে ভোগ কর যে পাপকু এক যতি বর ভেটি ও সেঠার চেলার খাই তো পুরে সেহুটি গোবিন্দ রাজন অটন্তি মন বলাইবু তারে তাহার যে মতি পরীক্ষা করিন আসিবু স্বর্গ আড়ে সে কথা সুমরি ও ছই এ বাড়ি মিলিলা এতে কালে চেলাকু সেঠারে রক্ষিত পিবর কৈলাসপুরে গলে গোবিন্দ রাজন বেশ্যার ভুবনে গুরু আজ্ঞারে রহিলে এই মতি তহি কেতে দিন হই বেশ্যা ভাবই মনর এহার যে মতি পরীক্ষা করিবি ইন্দ্র দেইথিলে বর এহা বিচারিন সুবেশ হইন বসিলা রাজা পাশরে এপরি সুবেশ হইছি সে বেশ্যা নথিবে তিনি পুরে রাজাঙ্গর যতি দেখিন যুবতী অজ্ঞান হই পড়ন্তি প্রতিদিন সেই লাউথাল নেই ঘষিলে অন্ন ভুঞ্জন্দে মদন রসর রাজাঙ্ক শরীরে বাধা কেভে ন করই কামিনী রূপকু দেখিন গোবিন্দ মুখ তরকু করই বলে বেশ্যা নারী শুনত পচারি জগতে মধ্য সুন্দর এই তুম্ব রূপ নিন্দিব নিন্দিব কন্দর্প নয়নর গোচর তুম্বঙ্কু ভেটিলা দিনরু মোহর দেহ সফল করিছি করিবি বিহার আহে তপিবর মন মধ্যরে পাঞ্জিছি জীবন সফল অটই মোহর বর করি পাইছি পতি অট তুম্ভে পত্নী অটু আম্ভে পূর্ব বিধাতা লিছি গুরু যে তুম্ভঙ্কু মুঠারে ছাড়িলে এই স্থানে থিব রহি কোণসি আড়কু ফেরি যাব না গুরু অছন্তি যে কহি কাকরে ন বুলি খরা যে বরসা ন সহিব তুম্ভ দেহি মোহিনী রাধার বচন কহুছি বিচার করিবা দুই লাবণ্য মাধুরী স্বর্গর নাগরী শচী নহিবে কসরী
ବଞ୍ଚପୁରେ କେହି କାମିନୀ ନାହାନ୍ତି ପାର୍ବତୀଙ୍କ ଠାରୁ ବୋଲି ଈଶ୍ୱର ଘରଣୀ ଜଗତ ମୋହିନୀ ନାମ କାମାକ୍ଷୀ ତାହାର ରୂପ ଗୁଣରେ ସେ ମୋତେ ସରି ନୁହେଁ ଦେଖ ତୁମ୍ଭେ ଏହା ବର ପାତାଳ ଭୁବନ ନାଗଙ୍କର ସ୍ଥାନ ବିଷ୍ଣୁ କରନ୍ତି ଆସନ ସେଇ ଭୁବନରେ କମଳା ଅଛନ୍ତି ରୂପ ଗୁଣେ ନୁହେଁ ସମ ସେଉ ମୋ ପାଖେ ଛିଡ଼ା ହେଲେ ଜାଣ ଦିଶିବ କଳା ତା ବର୍ଣ୍ଣ ଆହେ ତ ବିବର ହରି ପରେ ମୋର ହରିରେ କର ଶୟନ ଜୁଇ ଯାଇ ମଲ୍ଲୀ ସଜାଇ ରଖିଛି ଚନ୍ଦନ କର୍ପୁର ମାନ ପକାଇଛି ଟିକା ବଳି ହୋଇଥିବା ମାନନ ବିଚାର ମନ ମୋର ଭବନରେ ଅପୂର୍ବ ଯେଗି ସଜାଇ ସବୁ ରଖିଛି ଜୀବ ଥିବା ଯାଏ ଭୁଞ୍ଜୁଥିବ ବସି ଏପରି ପଦାର୍ଥ ଅଛି ଆହେ ତ ପିବର କଥାକୁ ତୁମର ବେଗେ ପକାଇ ନ ଦିଅ ଲାଉ ତୁମ୍ବା ନେଇ ଜଳରେ ବୁଡ଼ାଇ ନିଶ୍ଚିନ୍ତରେ ବସିଥାଅ ପାଟ ଲୁଗା ପିନ୍ଧି ଆନନ୍ଦେ ରହିବ ଦେହ ଚନ୍ଦନ ଭୋଲିଣ କାଇ ମାଟି ଛାଡ଼ି ଅଙ୍ଗେ ମଜା କରି ସୁବର୍ଣ୍ଣ ପାତ୍ରେ ଭୋଜନ ଏସବୁ କଥା ଯେ ଗୁରୁ ନ ଜାଣିବେ ଆସିଲେ କହିବି ନାହିଁ ତୁମ୍ଭ ଶିଷ୍ୟ ଥିଲେ କେଉଁ ଦୋଷେ ଗଲେ ଏହା ମୁଁ ନ ଜାଣି ଗୋପତ ମୋହର ଅଛି ଏକ ପୁର ରଖିବି ଚାଲ ସେଠାରେ ଚନ୍ଦ୍ର ସୂର୍ଯ୍ୟ ଭିନ୍ନ ନ ଜାଣନ୍ତି କେହି ଏହି ଜଗତ ମଧ୍ୟରେ ଉଠ ତ ପିବର ଧରୁଅଛି କର ଚାଲ ଭୁବନ ଭିତର ଶୁଣିଣ ରାଜନ ତଳକୁ ଆନନ ବଚନ କହନ୍ତି ଧୀର ହୀନ କୂଳେ ମୁହି ଜନ୍ମ ଲଭିଛି ନ ଛୁଅ ମୋର ଶରୀର ଅପାଣ୍ଡବ ପଣେ କୁଟୁମ୍ବ ପୋଷଣେ ବୁଲୁଅଛି ଦେଶାନ୍ତର ତୁମର ଜନନୀ ଅନ୍ନ ଦେବା ପୁଣ୍ୟ ପାପନ ଧର ତୁଣ୍ଡର ସୁପକ ଆହାର କିସ କରିବ ପଞ୍ଚୁକୋଳି ଅନ୍ନ ସାର ପଞ୍ଚୁକୋଳି ଅନ୍ନ ଯେ ଯୋଗୀ ଭୁଞ୍ଜଇ ତାକୁ ନିଜେ ଭୁଲାଏ ଲୋକ ମହାପାପୀ ହୋଇ ନରକେ ପଡ଼ଇ ବୁଝ ମନେ ସୁବିବେକ ପରଙ୍ଗ ସୁପାତି ସେଜ ମୋର କିଛି କାର୍ଯ୍ୟ କାରଣ ନହିବ ଗୃହ ଆଦି କରି ସକଳ ବି ଅର୍ଥ ସମ୍ପତ୍ତିରେ ଦିନ ଯିବ କା ବାହାର ମେଳାରେ ଧୂନି ଲଗାଇବୁ କାକର କୁହୁଡ଼ି ସହି କର୍ମରେ ମିଳିଲେ ତାହାରେ ଭୁଞ୍ଜିବୁ ଗୁରୁପାଦେ ମନ ଦେଇ କର୍ମ ଦୋଷୁ ମୁହିଁ ହୀନ ହୋଇଅଛି ଜଗତ ଯାକ ବୁଲଇ ଯେତେ ସ୍ତ୍ରୀ ଜାତି ସଂସାରେ ଅଛନ୍ତି ମାତ ତୁଲ୍ୟରେ ଭାବଇ ମନରେ ତୋହର ଆନନ ବିଚାର ପୁତ୍ର ତୁଲ୍ୟ ଭାବ ମୋତେ ଜନନୀ ଯେପରି କଲ୍ୟାଣ କରନ୍ତି ତାହା ଲଭଇ ଯେ ମୋତେ ବୋଲଇ ସୁନ୍ଦରୀ ଶୁଣ ତୁମ୍ଭେ ନାଥ ପିଣ ପବନ ପାଣି ଜଗତ ମୋହିନୀ ଲୋଭରେ ପଡ଼ନ୍ତି ଜନକ ସନକ ପୁଣି ଏ ଦେହ ଘେରିଣ ଭୋଗରେ କରଇ ଜୀବ ମଲେ କି ଲଭିବ ମୋହ ବଦନକୁ ଚାହିଁ ଦିଅ ଯଦି ସେଥିରୁ କି ଲାଭ ହେବ ମୋତେ ତୁ ଭୁଲାଉ ନ ଭୁଲିବି ମୁହିଁ ମନ ନିଶ୍ଚଳ ରଖିଛି ବଙ୍ଗଦେଶେ ମୋର ଗଣେଶ ତୋରାଣୀ ଗୁରୁ ଆଜ୍ଞାରେ ଛାଡ଼ିଛି ଏମାନ ଛାଡ଼ିଲି ମାତାଙ୍କର ବୋଲେ ହାଡ଼ି ପାକୁ କରି ଗୁରୁ ତୁହି ବେଶ୍ୟା ନାରୀ କି ଓଟୁ ସୁନ୍ଦରୀ ଜଗତକୁ ନିନ୍ଦା କରୁ ଶୁଣି ସେହି ବାମା ମନରେ ଆନନ୍ଦ ମୁକ୍ତି ଲଭିବି ଏଥର ପାପରୁ ଥରିବି ସ୍ୱର୍ଗକୁ ବୁଝିବି ରକ୍ଷା କଲେଣି ଈଶ୍ୱର ଏହା ଭାବି ମନେ ଉଠିତ ଗଲା ଗୃହେ ରହିଲା ସୁସ୍ଥେଣ ଚତୁର୍ମାସ୍ୟା ଶେଷ ହୋଇଲା କୋଜ ହାଡ଼ିବା ବିଚାରେ ମନ
ବୈଳାସ ତେଜିଣ ଆସନ୍ତି ବୋହନ ସେଇ ସେ ମହତ ଯୋଗୀ ବେଶ୍ୟାର ଦ୍ୱାରରେ ଦକ୍ଷିଣ ମିଳିଲେ ହୋଇଛନ୍ତି ଅନୁରାଗୀ ହାଡ଼ି ପାଖକୁ ଦେଖି ଗୋବିନ୍ଦ ରାଜନ ସାଷ୍ଟାଙ୍ଗରେ ଯେ ଶୋଇଲେ ତାଜା ରହ ବୋଲି ବୋଲନ୍ତି ହାଡ଼ି ପା ସତପଥେ ମତି ଦେଲେ ତୁ ବାର ନାରୀ ଗୃହରୁ ବାହାରି ଗୁରୁ ଚେଲା ପାରେ ପଡ଼ି ଇନ୍ଦ୍ରର ସାପରୁ ମୁକତି ଲଭିବି ଯିବି ମର୍ତ୍ତ୍ୟପୁର ଛାଡ଼ି ହାଡ଼ିପା ବୋଲନ୍ତି ଶୁଣ ବେଶ୍ୟା ନାରୀ କିପରି ବୁଝିବ ଆନ ସତ୍ୟ କରି ତାହା ମୋ ଆଗରେ କହ ମନେନ ବିଚାରି ଭିନ୍ନ ଶୁଣିଣ ସୁନ୍ଦରୀ ହାଡ଼ି ପାଗୁ ଚାହିଁ ବଚନ ଧୀର ଭାଷଇ ଦେଇଅଛ କେଉଁ ମନ୍ତ୍ରକୁ ଶିଖାଇ ରାଜା ଚିତ୍ତନ ତୋଳଇ ଏତେ କହି ବାଳି ଶରୀର ଛାଡ଼ିଲା ଦିବ୍ୟ ରୂପକୁ ଧୋଇଲା ଗୁରୁ ଚେଲା ଦୁହେଁ ଅନାଇ ଅଛନ୍ତି ସ୍ୱର୍ଗକୁ ସେ ଚଳିଗଲା।